ঈদ মোবারক। বাইরে ভালোই বৃষ্টি হচ্ছে। ভাবলাম এমন একটা আবহাওয়ায় আপনাদের একটা কবিতা আবৃত্তি করে শোনাই। এই কবিতার এখনো কোনো নাম দেয়া হয়নি। এই কবিতাটা এমন একটা প্রেক্ষাপটের উপর লিখেছিলাম। আমরা যারা দীর্ঘদিন বাড়ির বাইরে থাকি, বহুদিন পর যখন আমরা আমাদের চিরচেনা গ্রামে আসি, তখন অনেক কিছু জিনিসের মায়ায় পড়ে যাই, যেখানেই কেটেছিল আমাদের শৈশব। তার উপর ভিত্তি করে লিখেছিলাম, আবৃত্তি করছি। এই বিশাল পৃথিবীর বুকে স্রষ্টার এমন কিছু নিভৃত কোণ আছে, যেখানে গেলে মনে হয় সংসারের এই অনন্ত হাহাকার ফেলে চিরকাল এখানেই থেকে যাই। সময় যেখানে স্থবির হয়ে আছে কোনো এক হিজল গাছের ছায়ায়। প্রতিবার ঈদ বা কোনো উৎসবের ছুটিতে যখন সেই চিরচেনা গ্রামের পথে পা রাখি, আঁকা বাঁকা মেঠো পথ আর দুধারের সেই ঘাস ফুলগুলো ঠিক যেন বহু পুরনো কোনো বন্ধুর মতো তাকিয়ে থাকে। সেই শান্ত নদীর ধার কিংবা সেই বুড়ো বট গাছটির কথা কি কখনো ভোলা যায়, যার শীতল ছায়াতেই ধুলোমাক্ত আমাদের সোনালী শৈশব, যেখানে কোনো পিছুটান নেই, কারো কোনো দাবি নেই, কেউ কিছু বলে না, কেউ কিছু চায় না। শুধু বয়ে যাওয়া মিষ্টি হাওয়া কানের কাছে ফিসফিসিয়ে বলে যায়, এতকাল কোথায় ছিলে? আমায় কি মনে আছে তোমার? আমি কতবার ভেবেছি সব মায়া কাটিয়ে ঘাসের এই গালিচাতেই রয়ে যাব আজীবন, কিন্তু মানুষ তো চাইলেই সব ফেলে নক্ষত্রের মতো দূরে হারিয়ে যেতে পারে না। পায়ের নিচে মাটির টান থাকলেও মনের উপর থাকে বিশ্ব সংসারের বোঝা। সময় শেষে ঠিকই আমাদের ফিরতে হয় সেই ইট পাথরের শহরে, যান্ত্রিক কোলাহলে। স্নিগ্ধ নির্মল বাতাস ছেড়ে আমরা আবার অভ্যস্ত হই বিষাক্ত ধোঁয়ায়। আর সেই প্রিয় সত্যের ছায়া, সেই ঘাস ফুলের ঘ্রাণ মুড়িয়ে রেখে দেই বুকের গহীরে, স্মৃতির খুব জীর্ণ এক চাদরে। হয়তো বহু বছর পর কোনো এক গধূলি বেলায় আবার ফিরব, এই স্ম্লান আশাটুকু সম্বল করে আমরা বেঁচে থাকি শহরের ভিড়ে।